করোনার কারণে মাথায় হাত সিরাজগঞ্জ ও দিনাজপুরের গোখামারিদের। দোকানপাট বন্ধ, কোম্পানিরাও নিচ্ছে না দুধ, তাই চরম বিপাকে পড়েছেন তারা। খামার টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন। এদিকে প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন সরকারি প্রণোদনা দেবার ঘোষণা এখনো আসেনি। প্রতিনিধিদের তথ্য ছবিতে প্রতিবেদন। ভিড় করা যাবে না নিষেধাজ্ঞার সময়ে, উল্টো চিত্র সিরাজগঞ্জের উল্লাপাড়ার কয়রা বাজারের। কৃষক ও খামারিদের অভিযোগ, দুধ সংগ্রহকারী প্রতিষ্ঠান সংগ্রহের পরিমাণ কমিয়ে দেওয়ায় বিপাকে পড়েছেন। এদিকে চড়া দামে কিনতে হচ্ছে গোখাদ্য। 20 টাকা 25 টাকা কেজি দুধ বেচে আসলাম, তাও লেয় না। 1320 টাকা বস্তা ভুসি, এখন ভুসি বান কিনবো কি দিয়া, আর আমি দুধই বিক্রি করবো না, বাজার গাড়ি কি দিয়ে করবো না। প্রাণী সম্পদ বিভাগের তথ্য অনুযায়ী উল্লাপাড়াতে 2.5 লাখ লিটারের বেশি দুধ উৎপাদন হয়, আর শাহজাদপুর উপজেলায় দুধ উৎপাদনের সাথে জড়িত প্রায় 1,500 খামারি। প্রায় একই চিত্র দিনাজপুরের খামারিদের। পুরো জেলায় চলছে অঘোষিত লকডাউন। প্রতিবেশীরা অল্প সামান্য কিনছেন 70 টাকা লিটারের দুধ 25 টাকায়। খুব স্বল্প মূল্যের দুধটাকে ছেড়ে দিতে হচ্ছে 20 থেকে 25 টাকা কেজি। এতে আমাদের এই খামারের যে খরচ, গুঁড়া চপর, লোকজনের যে বেতন, তাতে আমাদের প্রতিদিন অনেক টাকা। পথে নেমে গেছি দুধ ধরে। আমাদের যে গরু বাছুর কিভাবে লালন পালন করব, আমরা চলার মতো নাই, রাস্তায় পড়ে গেছি আমরা। এদিকে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বলেন সরকারি প্রণোদনা দেওয়ার কোনো ঘোষণা এখনো আসেনি। এই দুর্যোগে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে আমাদের সহযোগিতা করতে হবে, আর আমাদের শিল্পটাকে রক্ষারও দরকার। আর সরকার অবশ্যই এই বিষয়টি অবহিত আছেন। দিনাজপুরে নিবন্ধিত 13টি উপজেলার 1400 খামারে গরু রয়েছে 17 লাখ। প্রতিদিন দুধ উৎপাদন হয় 550 মেট্রিক টন। শাকিলা শম্পা, 71। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদ পারভেজ। মাসুদ, বিক্রি না হওয়া দুধ কিভাবে ব্যবহার করছেন খামারিরা এবং এই দুধ সংরক্ষণের কোনো উপায় আছে কিনা, কি বলছেন তারা? অদিতি, আসলে যে দুধগুলো আসলে অবিকৃত রয়ে গেছে সেগুলো আসলে সকল খামারিদের কিন্তু আসলে এটি সংরক্ষণ করার কোনো উপায় আসলে নেই। তবে বড় বড় খামারি যারা আছেন, দু একটি জায়গায় হয়তো এটি সংরক্ষণ করার ব্যবস্থা আছে, কিন্তু সেটির পরিমাণও খুব বেশি এমনটি কিন্তু নয়। এবং আপনি নিশ্চয়ই জানেন যে সিরাজগঞ্জের বাঘাবাড়ি এবং উল্লাপাড়া যে অঞ্চলটি আছে, এই অঞ্চলে কিন্তু গোখামারির সংখ্যা বেশি, এবং বাঘাবাড়িকে কেন্দ্র করেই এই গোশিল্প যেটি আছে, গোদুগ্ধ শিল্প যেটি আছে, সেটি আসলে গড়ে উঠেছে। এবং এই জায়গাটিতে নিশ্চয়ই আপনি জানেন যে অন্ততপক্ষে 3.5 লাখ গরু আছে যাদের প্রতিদিন এই দুধ দহন করে সেটি আসলে বিভিন্ন কোম্পানিতে সরবরাহ করা হয়। এবং 11,000 খামার আছে পাবনা সিরাজগঞ্জ মিলে, কিন্তু যে দুধ উৎপাদন হচ্ছে সেটি কিন্তু এখন পর্যন্ত তারা আসলে দিতে পারছেন না। এবং আমরা যতটা জানি যে এই দুগ্ধ সমিতির একটি দুগ্ধ সমিতির সভাপতি ওয়াজউদ্দিন আমাদেরকে বলেছেন যে এখন বাঘাবাড়ি মিল্কভিটা যে দুধটি নিচ্ছে সেটি তারা সকালবেলা করে নিচ্ছেন না, তারা বিকালবেলা রেশনিং পদ্ধতিতে নিচ্ছেন। অর্থাৎ ব্যাপারটা এরকম দাঁড়ায় যে যারটা আজকে হয়তো নিচ্ছেন তারটা কালকে নিচ্ছেন না, এবং সেটির পরিমাণও খুব বেশি। ব্যাপারটি কিন্তু আসলে এমন নয়, যে কারণে তাদের যে দুধটি বেঁচে যাচ্ছে সেটি তারা খোলা বাজারে বিক্রির চেষ্টা করছেন, যেটি কিছুদিন আগেও আসলে অন্ততপক্ষে 60 থেকে 70 টাকা ছিল, সেটি তারা 20 থেকে 25 সর্বোচ্চ 30 টাকায় তারা বিক্রি করতে পারছেন, এবং কখনো কখনো সেটিও আসলে বিক্রি হচ্ছে না। মাসুদ, প্রাণী সম্পদ বিভাগ থেকে আমরা শুনছিলাম প্রতিবেদনে যে বলা হচ্ছে কোনো প্রণোদনা দেওয়ার ব্যাপারে এখনো কোনো ধরনের নির্দেশনা তারা পাননি। তাহলে একটু জানতে চাই যে ক্ষতি কাটিয়ে উঠতে কোনো ধরনের পরামর্শ প্রাণী সম্পদ বিভাগ থেকে দেওয়া হয়েছে কিনা? যদিও প্রাণী সম্পদ বিভাগের জেলা কর্মকর্তা যিনি আছেন ডাক্তার ইদ্রিস আলী, তিনি কিন্তু বলেছেন যে ডাক্তার মিজানুর রহমান তিনি বলেছেন যে আসলে দুধ এবং মাংস দুটি আসলে শরীরের জন্য উপকারী, কিন্তু হলেও করোনার প্রভাবের কারণে আসলে এটির ব্যবহার কমে গেছে, এবং কমে যাবার কারণেই আসলে এই দুধ অন্যান্য প্রতিষ্ঠানগুলো নিচ্ছে না। তারা কিন্তু এভাবে বলেননি যে এই ক্ষতিটি আসলে কিভাবে তারা কাটিয়ে উঠবেন, সেরকম কোনো পরামর্শ তারা আসলে দিতে পাচ্ছেন না, কেননা যে এই
দুধটা যে আগামীর জন্য সংগ্রহ করে রাখবে সেরকম কোনো ব্যবস্থা সরকারিভাবেও আসলে কিন্তু নেই, যে কারণে তারাও আসলে নিশ্চুপই থাকছেন এটির ব্যাপারে। এবং সরকারি প্রণোদনার যে বিষয়টি বললেন সেটি আসলে যদিও আসলে হয়, সেটি আসলে কবে নাগাদ হবে সেটি কিন্তু আসলে নিশ্চিত করে কেউ বলছে না। এবং আরেকটি বিষয় জায়গায় বলে রাখা দরকার যে বাঘাবাড়ির ডিজিএম ইদ্রিস আলী তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই তাদের কাছে 900 মেট্রিক টন গুঁড়া দুধ কিন্তু তাদের মজুদ রয়েছে, যে এবং এটি এখন পর্যন্ত তারা সরবরাহ করতে পারেননি, যে কারণে তারাও নতুন করে আসলে এই উৎপাদনটি করতে চাচ্ছেন না গুঁড়া দুধ। এই ফ্যাক্টরিটি স্বাভাবিকভাবে বন্ধ চাহিদা রেখেছেন। সেখানে নেই তেমনটি তারা জানাচ্ছিলেন এবং সেজন্যই হয়তো বা মজুত করে রাখারও তো আসলে উপায় নেই। অনেক ধন্যবাদ মাসুদ। আমরা জেনে নিচ্ছিলাম সিরাজগঞ্জে করোনায় গো খামারিদের খবরাখবরগুলো সহকর্মী মাসুদ পারভেজের কাছ থেকে।